হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি পিয়ার আছি আপনাদের সাথে টেক মগজের পক্ষ থেকে। হাজির হয়ে গেলাম আপনাদের সামনে নতুন আরও একটি স্মার্টফোনকে নিয়ে। সো আজকে যে স্মার্টফোনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Huawei P50 Pro। সো এই স্মার্টফোনটি রিসেন্টলি লঞ্চ হয়ে গেল চায়নাতে। সো এই স্মার্টফোনটি গ্লোবালি লঞ্চ হবে আগস্টের 12 তারিখে। সো আমরা আপনাদেরকে একটা শর্টকাট টাইপের একটা রিভিউ দিব, যতটা পারি জানানোর চেষ্টা করব যে এই স্মার্টফোনটি আপনাদেরকে কী অফার করছে। সো এই স্মার্টফোনটি আপনারা মোট 5টি ভেরিয়েন্টই মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। তার মধ্যে একটি ভেরিয়েন্ট হচ্ছে 8/128GB। এই ভেরিয়েন্টটির প্রাইস ইন্ডিয়ান টাকায় প্রায় দেখলাম আমি কনভার্ট করে চায়নার প্রাইজে প্রায় 68,000 টাকার মতো পড়ে। সো এই প্রাইজে এই স্মার্টফোনটি আপনাদেরকে কী অফার করছে সেই সম্পর্কে আজকে আমরা কথা বলবো, এবং বিভিন্ন রকমের ইন্টারেস্টিং ফিচার নিয়ে আজকে আমরা কথা বলবো। সো চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আসি স্মার্টফোনটির আনবক্সিং করার সাথে সাথে প্রথমে আপনারা পাচ্ছেন এইখানে স্মার্টফোনটি। এরপরে থাকছে আরও একটি বক্সের ভেতরে থাকছে একটি সিম এজেক্টর পিন, কিছু ইউজার ম্যানুয়াল গাইড এবং একটি প্রোটেক্টিভ কেসের কোয়ালিটি খুবই ভালো ছিল। এরপরে পাচ্ছি আমরা একটি 66 ওয়াটের ফাস্ট চার্জার এবং একটি টাইপ সি কেবল। ফোনটির লুকস এবং ডিজাইনের কথা বলতে গেলে ফোনটির লুকটি সত্যিই অসাধারণ ছিল, কারণ অ্যাকচুয়ালি এটা একটা পুরোপুরি ইউনিক টাইপের ডিজাইন। ফোনটির পেছনে ক্যামেরা মডিউলটার একটা নতুন একটা ডিজাইন দেওয়া হয়েছে, অনেক বড় সাইজের একটা ক্যামেরা মডিউল দেওয়া হয়েছে, কিন্তু ক্যামেরা বামটা অতটা বড় ছিল না। আর ফোনটির পেছনে মেবি গ্লাস পাচ্ছেন আপনার। ফোনটি বডি দেওয়া হয়েছে অ্যালুমিনিয়ামের। এই স্মার্টফোনটি দেখতে অনেকটা বড় হলেও কিন্তু এই স্মার্টফোনটির ওজন মাত্র 195 গ্রাম, এবং এই স্মার্টফোনটির থিকনেস দেওয়া হয়েছে 8.5 মিলিমিটার। মানে মোটামুটি লেভেলের খুবই ভালো একটা ফিল পাওয়া যায়। ইনহ্যান্ড ফিলটা খুব ভালো ছিল এই স্মার্টফোনটির। আর এই স্মার্টফোনটি আপনারা মোট 5টি কালারের মার্কেটে অ্যাভেলেবেল পাবেন: ব্ল্যাক, গোল্ড, হোয়াইট, পিঙ্ক এবং ব্লু কালার। এই স্মার্টফোনটিতে আরও পাচ্ছেন আপনারা IP68 ডাস্ট অ্যান্ড ওয়াটার রেজিস্ট্রেশন সার্টিফাইড। সো এই স্মার্টফোনটি আপনারা 1.5 মিলিমিটার পানির নিচে 30 মিনিট পর্যন্ত রাখতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। এই স্মার্টফোনটির বাটন এবং পোর্টসের কথা বলতে গেলে স্মার্টফোনটিতে রাইট সাইডে পাচ্ছেন আপনারা একটি পাওয়ার বাটন এবং ভলিউম আপ অ্যান্ড ডাউন বাটন। পাওয়ার বাটনের উপরে একটি রেড টাইপের লাইন দেওয়া হয়েছে, যেটি দেখতে খুবই ইউনিক লাগছিল। আর ফোনটির ওপরে পাচ্ছেন একটি সেকেন্ড স্পিকার, একটি এয়ার ব্লাস্টার এবং একটি সেকেন্ডারি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন। আর ফোনটির লেফট সাইডে কিছুই পাচ্ছেন না আপনারা। ফোনটির নিচে পাচ্ছেন হচ্ছে একটি সিম ট্রে, একটি মাইক্রোফোন, একটি টাইপ সি পোর্ট এবং একটি মেইন স্পিকার। এবার আসি স্মার্টফোনটির ডিসপ্লে সেকশনে। স্মার্টফোনটিতে ডিসপ্লে সেকশনে আপনারা পাচ্ছেন 6.6 ইঞ্চির একটি ওএলইডি ডিসপ্লে। এই ডিসপ্লেটিতে ব্যবহার করা হয়েছে 120 হার্জের রিফ্রেশ রেট, এবং এই ডিসপ্লেটিতে আরও পাচ্ছেন আপনারা 1 বিলিয়ন কালার। এই ডিসপ্লেটির স্ক্রিন টু বডি রেশিও দেওয়া হয়েছে 91.2%। এই ডিসপ্লেটির রেজুলেশন পাচ্ছেন আপনারা 1228x2700 পিক্সেল। ডিসপ্লেটির চিন এবং ব্যাজেলের পরিমাণ ছিল খুবই কম। আর ডিসপ্লেটির ওপরে একদম সেন্টারে একটি 5 হোল ক্যামেরা দেওয়া হয়েছে, যেটির সাইজটা অনেক ছোট ছিল। এই ফোনটির ডিসপ্লে কোয়ালিটি ছিল খুবই ভালো। মাল্টিমিডিয়া এক্সপিরিয়েন্সের কথা বলতে গেলে খুবই ভালো একটা রেজাল্ট পেয়েছে আমরা এই স্মার্টফোনটি থেকে। সো ওভারঅল বলতে গেলে যে এই স্মার্টফোনটির ডিসপ্লে ওয়ান অফ দ্য বেস্ট একটা ডিসপ্লে বলাই যায়। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন আন্ডার ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার। সো ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার স্পিডটা ছিল খুবই ফাস্ট এবং অ্যাকুরেট ছিল। এই স্মার্টফোনটিতে ওয়াইল্ড L1 থাকছে এবং ক্যামেরা টু এপিআইও থাকছে, যেটাতে আপনারা একদম এইচডি স্ট্রিমিং করতে পারবেন এবং গুগল ক্যামেরা পোর্টটিও ব্যবহার করতে পারবেন। এই স্মার্টফোনটিতে আপনারা পাচ্ছেন ডুয়েল স্টেরিও স্পিকার। সো স্পিকার কোয়ালিটি ছিল খুবই ভালো, সুন্দর লাউড ছিল এবং সুন্দর বিট প্রডিউস করছিল। সো এক কথায় বলাই যায় যে এই স্পিকারটি ছিল ওয়ান অফ দ্য বেস্ট একটা স্পিকার।
স্মার্টফোনটি ব্যাটারি সেকশনে আপনারা পাচ্ছেন 4360 mAh একটি ব্যাটারি এবং এই ব্যাটারিকে চার্জ করার জন্য বক্সে প্রোভাইড করা হয়েছে 66 ওয়াটের চার্জার। সো এই চার্জারটি দিয়ে প্রায় আপনারা এই স্মার্টফোনটিকে খুব তাড়াতাড়ি চার্জ করে নিতে পারবেন এবং এই স্মার্টফোনটি 15 ওয়াট পর্যন্ত ওয়্যারলেস চার্জার সাপোর্ট করে। আর এই স্মার্টফোনটি যে ব্যাটারি 4360 mAh এর ব্যাটারি, এই ব্যাটারি থেকে আপনারা খুব ভালো একটা ব্যাকআপ পাবেন, কারণ এখানে প্রসেসরে আপনাদেরকে একটি 5 ন্যানোমিটারের প্রসেসর দেওয়া হয়েছে যেটা খুবই ব্যাটারি এফিশিয়েন্ট। সো এই কারণে আপনার ব্যাটারি ব্যাকআপটা খুবই ভালো পাবেন। এবার আসি ফোনটির প্রসেসর সেকশনে। ফোনটি আপনারা মোট 2টি ভেরিয়েন্টের প্রসেসর মার্কেটে অ্যাভেলেবেল পাবেন। একটা হচ্ছে হুয়াওয়ের কিরিন প্রসেসর এবং অন্যটি হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর। হুয়াওয়ের কিরিন যে প্রসেসরটি সেটি হচ্ছে 9000 প্রসেসর 5 ন্যানোমিটারের এবং এটি হচ্ছে 3.13 গিগাহার্টসের এবং এই প্রসেসরটির জিপিইউ সেকশনে আপনারা পাচ্ছেন মালি G78। আর অন্য যে প্রসেসরটি কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর সেটি হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, এটিও 5 ন্যানোমিটারের কিন্তু এটি হচ্ছে 2.84 গিগাহার্টসের এবং এটার জিপিইউ সেকশনে আপনারা পাচ্ছেন অ্যাড্রেনো 660। এই স্মার্টফোনটির 2টি প্রসেসরই কিন্তু 4G প্রসেসর, কোনো রকম 5G সাপোর্ট কিন্তু আপনারা এই স্মার্টফোনটিতে পাচ্ছেন না, কারণ অনেক রকমের বিধিনিষেধ আসছে হুয়াওয়ের ওপরে, এই কারণে তারা 5G মানে ইউজ করতে পারে নাই। সো প্রসেসরের পারফরমেন্স ছিল অসাধারণ। আপনারা 2টি প্রসেসর দিয়ে আলট্রা গ্রাফিক্সে এবং আলট্রা ফ্রেম রেটে খেলতে পারবেন সবগুলো গেমই, কোনো রকম ফ্রেম ড্রপের দেখা পাবেন না। আর প্রসেসরটি বিস্তারিত নিয়ে আমরা ডিটেলস রিভিউতে আবার আলোচনা করব। এই স্মার্টফোনটিতে আউট অফ দ্য বক্স আপনারা পাচ্ছেন HarmonyOS 2.0। সো এর পারফরমেন্স ছিল অসাধারণ, কোনো রকম ল্যাগিংয়ের দেখা আপনারা দেখতে পাবেন না, খুব স্মুথলি চলেছে। এই স্মার্টফোনটি আপনারা মোট 4টি ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাবেন, সেটা হচ্ছে 8 128GB, 8 256GB, 8 512GB এবং 12 512GB ভেরিয়েন্ট। সো 8 128GB ভেরিয়েন্টটির প্রাইস রাখা হয়েছে চায়নাতে 5988 টাকা চায়নার টাকায়, আর এটি যদি আমরা কনভার্ট করি ইন্ডিয়ান টাকায় তাহলে হচ্ছে এটা 68,855 টাকা। সো এটা গ্লোবালি লঞ্চ হওয়ার পরে দেখা যাবে যে প্রাইসটা কেমন আসে। আর এটার 8 256GB ভেরিয়েন্টের প্রাইস ইন্ডিয়াতে আসে হচ্ছে 74,000 টাকা, 8 512GB প্রাইস ইন্ডিয়ানতে কনভার্ট করার পরে আসে হচ্ছে 86,100 টাকা এবং 12 512GB ভেরিয়েন্টের প্রাইস আসে ইন্ডিয়ার টাকায় 92,000 টাকা। সো দেখা যাক এই স্মার্টফোনটি যখন গ্লোবালি লঞ্চ হবে তখন বোঝা যাবে যে প্রাইসটা কেমন হয়। এবার আসি ফোনটি ক্যামেরা সেকশনে। ফোনটিতে পেছনে কোয়াড ক্যামেরা সেটআপ ব্যবহার করা হয়েছে। মেইন ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল একটি ক্যামেরা যার অ্যাপারচার f1.8, 64 মেগাপিক্সেল একটি টেলিফটো লেন্স ব্যবহার করা হয়েছে যার অ্যাপারচার f3.5, 13 মেগাপিক্সেলে একটি আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করা হয়েছে যার অ্যাপারচার f2.2 আর 40 মেগাপিক্সেলে একটি BMW লেন্স ব্যবহার করা হয়েছে যার অ্যাপারচার f1.6। আর ফোনটির সেলফি ক্যামেরাতে সেন্টার পাঞ্চল একটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে যেটি 13 মেগাপিক্সেলের, এটির অ্যাপারচার হচ্ছে f2.4।
সো ফোনটির যে রিয়ার ক্যামেরা বা মেইন ক্যামেরা, এটিতে আপনারা 4K 30 fps এবং 60 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং 1080p-তে 30 এবং 60 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন। আর ফোনটির সেলফি ক্যামেরা যেটি, এটি দিয়েও আপনারা 4K 30 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন এবং 1080p-তে 30, 60 এবং 240 fps এ ভিডিও রেকর্ড করতে পারবেন। সো ফোনটির ক্যামেরা কোয়ালিটি ছিল খুবই ভালো, এক কথায় বলাই যায়। আর ফোনটির নাইট মোডে যে টাইপের ছবি তোলে সত্যি ইমপ্রেসিভ লেভেলের ছবি, সুন্দর ডাইনামিক ফ্রেমস পেয়েছি, ডিটেলসও খুব ভালো পেয়েছি। ক্যামেরার স্যাম্পলগুলো আপনাদেরকে দিচ্ছি, স্যাম্পলগুলো দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে স্মার্টফোনটি কতটা ভালো ছবি তুলতেছে। ফোনটি কানেক্টিভিটি সেকশনে আপনারা পাচ্ছেন ওয়াইফাই 6, ব্লুটুথ 5.2, ডুয়েল 4G ভোল্ট, NFC। সো এই ছিল Huawei P50 Pro স্মার্টফোনটির রিভিউ। এটি একটি শর্টকাট রিভিউ ছিল, যতটা আমরা কালেক্ট করতে পেরেছি নিউজ ততটুকু দিয়ে আপনাদেরকে এই ভিডিওটা তৈরি করেছি। সো এই স্মার্টফোনটি আগস্টের 12 তারিখে গ্লোবালি লঞ্চ হবে। গ্লোবালি লঞ্চ হওয়ার পরে আমরা আপনাদেরকে একটা ফুল রিভিউ দিতে পারবো। ততদিন আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিতে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন এবং এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।